আপনারা যারা হিট হিট বাঁশির সুরে ভাইরাল রিংটোন খুঁজতেছেন তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব যেই অ্যাপের মধ্যে হাজার হাজার রিংটোন পেয়ে যাবেন। শুধু ফ্লুইড রিংটোন না, সেড রিংটোন, রোমান্টিক রিংটোন, সব ধরনের রিংটোন আছে। তো এই জন্য সবার প্রথমে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোরে আসার পর সার্চ বারে লিখবেন ZEDGE, এটা লেখার পর সার্চ করবেন। সবার প্রথমে অ্যাপটি পেয়ে যাবেন। এই অ্যাপটি আপনারা ইনস্টলে ক্লিক করে ফোনের মধ্যে ডাউনলোড করে নেবেন। অ্যাপটি ডাউনলোড হয়ে গেলে ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। আপনি সবার প্রথমে প্রাইভেসি পলিসি এটা পড়ে নেবেন, তারপর অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা স্ক্রিন শো হবে। 3 নাম্বার অপশনে আছে রিংটোন অপশন, এই অপশনে ক্লিক করবেন। এখান থেকে ক্রসে ক্লিক করে এটা কেটে দিবেন। এখন দেখুন, আপনি যদি ডান দিকে আসেন তাহলে ক্যাটাগরি অপশন দেখতে পারবেন। এই অপশনে ক্লিক করলে অ্যাপটিতে যত ধরনের রিংটোন আছে সব দেখতে পারবেন। আপনার যেই ক্যাটাগরি রিংটোন ভালো লাগে ওই ক্যাটাগরিতে ক্লিক করে আপনার মন মতো রিংটোন শুনতে পারবেন, কিংবা আপনি সার্চ করতে পারেন। এখানে ক্লিক করে যেই ধরনের রিংটোন আপনি শুনবেন ওটা লিখবেন। আমি ফ্লুইড লিখে সার্চ করলাম। তারপর রিংটোনস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বাঁশির সুরে হিট হিট সব রিংটোন আপনার সামনে চলে আসবে। আপনি ফ্লো রিংটোন লিখে সার্চ করতে পারেন। এক্ষেত্রেও বাঁশির সুর দিয়ে বাজানো রিংটোনগুলো দেখতে পারবেন। এই অ্যাপে যে সকল রিংটোন আছে এই রিংটোনগুলো বেশ ইউনিক, যে কারোর ভালো লাগবে। অ্যাপটিতে কত রিংটোন আছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনি যদি কোনো রিংটোন শুনতে চান তাহলে এই লেখার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমবার এরকমটা ডেমো দেখাবে। আপনি গট ইট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন উপরের দিকে রিংটোনের নাম দেখাবে। রিংটোনটি শুনতে চাইলে এই প্লে বাটনে ক্লিক করে রিংটোনটি শুনতে পারবেন। রিংটোনটি যদি আপনার পছন্দ হয়, আপনার ভালো লাগে, তাহলে এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর ফোনের কথা রিংটোনটা সেট করবেন। আমি ফোনে সেট করে দেখাচ্ছি, এই জন্য সেট রিংটোন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে অপশনটা অন করে দিবেন। অন করা হয়ে গেলে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর দেখবেন রিংটোনটা ফোনে সেভ হয়ে গেছে। এইভাবে অন্য রিংটোনগুলো আপনি প্লে করে শুনবেন, যেটা ভালো লাগবে সেটা ফোনে সেট করে নেবেন। এই অ্যাপে আরেকটা সুবিধা আছে, অ্যাপের মধ্যে অসাধারণ সব ওয়ালপেপার পাবেন। ওয়ালপেপারে ক্লিক করলে অ্যাপের মধ্যে যত ওয়ালপেপার আছে সব দেখতে পারবেন। শুধু নর্মাল ওয়ালপেপার না, সাথে ভিডিও ওয়ালপেপারও আছে। যেটা আপনার পছন্দ হবে সেটা ফোনের মধ্যে সেট করতে পারবেন। যেমন আমি একটা ওয়ালপেপার সেট করে দেখাচ্ছি, যেটা ভালো লাগবে ওটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন সিমিলার অনেক ওয়ালপেপার ডান দিকে স্ক্রল করলে দেখতে পারবেন। তো দেখুন কত সুন্দর সুন্দর ওয়ালপেপার আমরা দেখতে পাচ্ছি সিমিলার। যেটা আপনার পছন্দ হয় তার নিচে একটা ডাউনলোড অপশন পাবেন, এটাতে ক্লিক করবেন। তারপর ওয়ালপেপারটা ফোনে কোথায় সেট করবেন, হোম স্ক্রিনে সেট করতে চাইলে সেট ওয়ালপেপারে ক্লিক করবেন, তাহলে ওয়ালপেপারটি ফোনে সেট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটি কেমন হয়েছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।